হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, মাত্র 1190 টাকায় আজকে আমি আপনাদের দেখাবো একটি বড় ডিসপ্লের খুবই সুন্দর ফোন। তো এটি ব্র্যান্ড হচ্ছে উইনস্টার, এটির মডেল হচ্ছে W30। তো শর্টকাটে দেখেন এটিতে কি রয়েছে। তো থাকছে গেমস, থাকছে ব্লুটুথ, ভিডিও, MP3, MP4 এবং কি ক্যামেরা। তো এটি ডিসপ্লেটি কিন্তু হচ্ছে 2.8 ইঞ্চির একটি বড় ডিসপ্লে এবং রয়েছে দুটি বিগ টর্চ লাইট। তো এই ফোনটি কাদের জন্য বেস্ট হবে আমরা দেখে নেব। তো এখন আমরা এই ফোনটি আনবক্সিং করে দেখব। তো আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। সকল প্রকার মোবাইলের আনবক্সিং ভিডিও দেখতে আমার NSBD চ্যানেলের সাথেই থাকুন। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা ফোনটি আনবক্সিং করে ফেলেছি। তো ফোনটি দেখতে অনেক সুন্দর। এটি হচ্ছে কালার হচ্ছে প্রিন্ট। তো আপনি চাইলে এটি ব্ল্যাক বা আপনি ব্লু কালার নিতে পারবেন। তো এটি ডিসপ্লেটি কিন্তু বেশ একটুকা বড় করেছে। তো এই ফোনটি যারা আর কি অনেক সাউন্ডের প্রয়োজন তাদের জন্য এই ফোনটি খুবই সুন্দর হবে। তো এই ফোনের অবস্থানটি হচ্ছে নিচে দিয়েছে চার্জিং পিন, তার পাশে রয়েছে হেডফোন। তো আমরা যদি উপর দিক লক্ষ্য করি, এখানে দিয়েছে দুইটি টর্চ লাইট, বাট অনেক বড় বড়। তো এখন যদি আমরা এটি সাইডে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি সুইচ যেটা দিয়ে আপনি এই টর্চ লাইটটি ব্যবহার করা সম্ভব। তো ফোনটি কিন্তু অন না করেও আপনি টর্চ লাইটটি ব্যবহার করতে পারবেন। তো এখানে দিয়েছে একটি ক্যামেরা, তার পাশে রয়েছে স্পিকার। তো এখন আমরা ফোনটি যদি খুলে দেখি, তো এটা হচ্ছে একটি ন্যানো সিম, এটা হচ্ছে একটি বড় সিম। এখানে একটি মেমোরি কার্ড ইউজ করা যাবে। তবে ফোনের স্পিকার দেখে অলরেডি আপনি বুঝে ফেলেছেন যে এটা কী পরিমাণ সাউন্ড হবে। তো এটি কিন্তু অনেক সাউন্ড, বাট যাদের আর কি বেশি সাউন্ডের প্রয়োজন তারা এই ফোনটি নিতে পারেন। যাদের বাড়িতে বৃদ্ধ মা বাবা রয়েছে বা মুরব্বী মানুষ রয়েছে, অনেক সাউন্ড বা অনেক লাইটের প্রয়োজন, তারা এই ফোনটি নিতে পারেন। তো মাত্র 1200 টাকায় খুবই সুন্দর একটি ফোন, 2.8 ইঞ্চের একটি ডিসপ্লে। তো এখন আমরা এই ফোনটির ব্যাটারিটি দেখব। তো এটি কিন্তু হচ্ছে বন্ধুরা 4000 mAh একটি ব্যাটারি, বাট অনেক মোটা, অনেক শক্তিশালী। কিন্তু মোটামুটি চার্জ ব্যাকআপটা কিন্তু খুবই ভালো দিবে। তো এখন আমরা ফোনটি অন করে দেখব। ফোনটি আমরা এখন ওপেন করব। তো এখন যদি আমরা এটা সেটিংসে যেয়ে দেখি, থাকছে ফেসবুক, থাকছে ইন্টারনেট। মোটামুটি এই সমস্ত ফোন দিয়ে অনেকে ইন্টারনেট ইউজ করেন না, বাট তারপরেও রয়েছে। তো এখন আমরা কল সেটিংয়ে যেয়ে দেখি এটিতে স্পেশালি কি থাকছে অটো কল রেকর্ড। তো মোটামুটি 1200 টাকায় যাদের খুব বেশি সাউন্ড এবং লাইটের প্রয়োজন তারা এই ফোনটি নিতে পারেন। তো এটি লাইটটি আপনি কীভাবে ইউজ করবেন, তো লাইটটি কিন্তু বেশ আলো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল উইনস্টার W30। তো এখন আবার এটির যে কিপ্যাডগুলো কিন্তু কখনোই রং ওঠার সম্ভাবনা একদমই নেই, কারণ হচ্ছে এটি হচ্ছে ক্রিস্টালের, বাট অনেক সুন্দর কিন্তু দেখতে। তো এখন আমরা দেখব এই ফোনটির সাথে আর কি ফ্রি হিসাবে রয়েছে। তো এটির সাথে প্রথমে দেখতে পাচ্ছি রয়েছে একটি ওয়ারেন্টি কার্ড, 1 বছরের একটি ওয়ারেন্টি কার্ড। তো তারপরে থাকছে নর্মাল একটি চার্জার। তো রয়েছে নর্মাল একটি চার্জার। তো বন্ধুরা, এই ছিল এটাতে। তো এছাড়া আর কিছু নেই। তো যদি আমার ভিডিওটি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং নিত্য নতুন সকল প্রকার মোবাইলের আপডেট, রিভিউ এবং প্রাইস জানতে আমার NSBD চ্যানেলের সাথেই থাকুন। তো আমার নেক্সট ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।